নমস্কার অ্যান্ড ওয়েলকাম তোমাদের সবাইকে। আজকের ভিডিওটা হতে চলেছে রিসেপশানের আমার গিফট আনবক্সিং। তো আমি রিসেপশানে কী পেয়েছিলাম সেই গিফটগুলো আজকে আনবক্সিং করব, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন লাগলো জানিও। রিসেপশানে সব গিফট আনবক্সিং করা হচ্ছে। ফার্স্টটা কি স্কিচের এবার ওটা নিচে দিয়ে দাও, বোনারে দিয়ে দাও, বোন এনে তো এটা এডিট করবে। বাহ, সুন্দর ফটো ফ্রেম। ও খুলবো একটু পরে, ডিনার সেট। ছটা বল, ছটা তো বাটি, আমাদের 4টে প্লেট, 4টে বাটি, 8টা 9টা পড়ে যাবি। কি নাম লেখা আছে? সিমেন্ট দোকান। গোপালের সিংহাসন।
সেম একদম হোয়াইট সেম কালার ট্রান্স একই ওটা গ্রিন ছিল, এটা পার্পল। দুটো আছে প্লেট, বোল আছে একটা, ভেজ বোল আছে দুটো, 5টা। लेके 5 पीस डिनर 5 पीस डिनर सेट लेके গেছে এই যে দাও ফটো লঞ্চনা এটা খালি বলুন এই তো বন্ধুটা এই তো আজকে বেরোচ্ছে আজকে আমি কি বলেছি এইখানে একটা গিফট আছে পরে কথা এটা একটা ওয়াল ফটো ফ্রেম, অনেক বড়। এটাই আমাদের লাস্ট গিফট ছিল। বল কিছু তো বলো কিছু। আমি তো এত কথা বললাম, এটা আমাদের লাস্ট গিফট। আজকে ভিডিওটা কলা কলা রিং
এটা আলাদা দিন করতে হতো। এটা এসছে শুভ কলেজে অনুভূত থেকে। ইয়ারিং সব খাওয়া দাওয়া দিয়ে ছবিটা এডিটিং করে দুজনের মানে ওই সেকেন্ডের মুখটা পাঠিয়ে দিয়েছে। ওই তো খাবে, ম্যাগি খাবে, চাউমিন খাবে, রোল খাবে, ওইটা খাবে আর কি খাবে, ওইটা একদম খেতে হবে। ঠিক আছে না এখন কত কাজ আছে ও খাল তখন বুঝতে পারবে। আমি তো সেদিন দেখলাম টুকুটা 15,000 16,000 মামি তাহলে একই দিয়েছ তো ইয়াররিংটা পরে আছে, এটা আমার গিফটের এটা আমি পরেছিলাম। হ্যাঁ হয়েছে। তো এই গিফটগুলো হচ্ছে সব ম্যাক্সিমামটাই ড্রেস আছে, তো এইগুলো দেখানো বাকি ছিল। তো একসঙ্গে একটা ভিডিওতে অল টোটালটা দেখিয়ে দিলাম। এটা কি আছে?
তো এই ছিল টোটাল আমাদের গিফট আনবক্সিংয়ের ভিডিও। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভিডিওটা দেখার জন্য থ্যাংক ইউ।